নাও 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 তোমার থেকে তোমরাই খাও। জীবনে মদ খাই না। বাদ দাও তোমার লেকচার। প্রতিদিন তোমরা একে তোর চিলি চিকেন। আচ্ছা মাল বানাও, কতক্ষণের ঘুমার জন্য বসে থাকুন রে? তুই মাল বানাও, যতক্ষণ আছে আমারে না হয় তোমার জন্য কতক্ষণ আর বসে থাকুন। তুই মাল বানাও, আমরা খাই। খাইতে খাইতে যদি আসে এক প্যাক দিমু, আর যদি না আসে আমরাও খাইয়া দেয়া একসাথে খাই, অত তাল না করি। কেন করি মাল বানাইছে তুই? থোড়ি মুই মাল বানাই দচ্ছুম দেখ। তোমার আর মাল বানা খায়, জল ঢালা খায়, সোডা ঢালা খায়, স্প্রাইট ঢালা খায়। এই দেখ মুই, এই দেখ ধর গ্লাস ধর, এই যে ঢাললুম, এই যে তোরটাক জল দিলুম, এই মোটটাক দেখ খালি মদ দিলুম। এঙ্কুরি না এলাই খাই না, বুঝছিস? মোটটা সোডাও দেওয়া হবে না, কিছুই দেওয়া হবে না। এই যে এইগুলি খাবে। কি হইলে তুই খা দেখি বাবু। ওই যে তোরটা আরো জল খান, এই বোতল খুলিয়া মুই কি খান গাডার হুইস্কি। তোমরা কি খান? বোতল নিয়ে এসে মুই গাডার হুইস্কি, তোমরা চেনেন? মুই গাডার খোলং আর মুখ ঢোকাং। জলও লাগে না, ওই স্প্রাইটও লাগে না, ওই সোডাও লাগে না। মুই খান গাডার হুইস্কি। চেনেন তোমরা? জীবনে দেখছেন? দেখেন নাই। তুই আরো ইলিয়া খাই, এত দামি জিনিস। তোমরা খাওয়া চালু করে দিছেন না? হাফ মাল দুজনে টানি ফেলাইছেন। তোমার বিষয় তুমি রাখি গেলুম আর তোমরা এমন করলেন। তোর জন্য কতক্ষণ বসে থাকি? ডাকি দচ্ছং তুই নাই নাই। তা আমার কি সময় জমায় নাই নাকি? অল্পখানে বললেন আমি আইসো মানছিটা আছে না অল্পখানে, ওটু খালে খা, নলে সিপি অল্পখানে আছে, সিপি চাটিয়ে চলে যা। এখন হয় কে হবে না? এতক্ষণ থেকে কোথায় গেছিস? এতক্ষণ থেকে ডেকে যাচ্ছি 12টা মোট এলাসি না আসলে তোমার মরুস। তুই পাঠার মতন চিলি চিকেন ছাড়া মালে খাং না, তোমরা মরুস দিয়ে মাল খান। কি কাটরে তোমার দাও না হাং করি মাল। বাড়িত না পায় লবণ, না পায় মরুচ, ইনেবারে পাঠার মশম চিকেন রেবেল অমুক তমুক কি কি কবা ধরছে। বাড়িত তো কোনোটাই না পায়। এবারে এক প্যাক মরুচ দিয়ে খান, ওটা তোমার ওটি চিকেন টিকেন নাই এলা কি করা যায়? ওটা পয়সা পয়সা কানে নে চাপ চাপ না, বসিক দে মাল দিন ভালো রে মাল খাই। দেখ মুই আলাই তোমার এটি চা তুমি এলা কি করো? মোর জানা আছে। জল দিন খান নাকি? জল দে তা খানে জল লাগবে না। জলও দেওয়া খায় নে, খা দেখি কতক্ষণ খাওয়ার পাইস। এক প্যাকে আছে আর কিন্তু দিবার না। খালুঙ্গে ডুবলে বাল ফাটে। এটি নাটক মারাই বাড়ির ছাড়া খাই জল ছাড়া, এটি নাটক মারাই। রোদ উঠছে রে, আলু বাড়িটা সারও দেয় নাই। ভালোই হোক, ঠিক আছে। দেখো তুই যান খানে কাছে ঘোরা। তোমরা আরো এলা দিয়ে মরুচ টরুচ দিয়ে খান ভাই। মোর তো এলা চলবে না রে। আমার বাড়িতে আমরা কি দিয়ে খাই জানেন? এলে আরো কি এলে কি বানাইছেন আমার ওটি। আমরা সুরের মশং, আরো পাঠার মশং, আরো বলে কি চিলি চিকেন। ব্যথা খালি নাকি? দেখেন ভাই, দেখেন দেখেন বললে তো নাই তোমার ওটি আছে, চলবে ছেলে দিয়ে বানান। বন্ধু ভালো আছেন? ঠিক আছে বন্ধু ভালো। নাটক মারে রে, পাঠার মশং ছাড়া বলে খায় না। যে মানুষ চিলি চিকেন ছাড়া খাং না সেই মানুষ মুই মরুচ দিয়ে 2 প্যাক মারি দিলুম, তোর আরো চিলি মশং না হবে না। কি কোন তোমরা এলা চিকেন ছাড়া খাবার পায় না? এই যে তোমার চিলি চিকেন, তোমরা না এখন নাকি চিলি চিকেন। আরে ভাই এলা পরে গেল এলে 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 চিলি চিকেন পাইলে তো খালি চিলি আটা হবে। আচ্ছা চিলি চিকেন মনে করি খাও না কেন? চিলি চিকেন কি মিষ্টি লাগে? আমার ঝাল লাগে। মা এলে কি চিলি চিকেন খাইলং বা জীবনও ভুলিন না মা। আমার চিলি চিকেন ঝাল লাগে আর তোমার ওটি মিষ্টি লাগে। আচ্ছা বন্ধু বানান বানান খানে আর খানে বানান।
আমার বাড়ি অতি তো এখানে চিলি দিয়ে চিকেন খায় না না ওই যে এই যে আরেকটা বিড়ি বিড়ি আছে নাকি রে কাউটা দাও দাও বিড়ি দাও খালি একবার তাতে এমন না খাইছি রে উনির মনে মরুচ খেয়ে নেশা হয়েছি চলে না রে খালু বোধহয় জীবনে কোনোদিন যে কইলে চিকেন চিমেল চিকেন আমার তো না সপ্তাহে ভগাট দিলে কোনো কিছুই না বন্ধু তোরা ভালো আছেন কি মাইনের মা কটে যান মান সম্মান ত্যাগ করে দিলে চলো রে নাঙল খান কোটের কথা নাঙল ধরে আসলে নাঙল খান নাঙল খান এই ঠ্যাঙ্গা ধর ঠ্যাঙ্গা ধরো নাঙল খান নাঙল হবে আলাই পরে দেখা সিগারেট খান ছাড়ে না এমন নেশারু জীবনে দেখা নাই মুই গামছা খান ধরছং চলো গামছা খান ধরছং সিগারেট খানা ধরছং নাও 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 তোমার সিগারেট তোমরাই মুই এক জীবনে মদ খাই না বাদ দাও তোমার লেকচার প্রতিদিন তোমরা একে কথা কন জীবন এক প্যাক খেয়ে মনে হয়েছে রে মালখানা পড়ে গেছে বা নিজে যান বাড়িতে নিজে খাই না মাল আছে রে বাড়ি দিয়ে যে মজা করি খান গিয়ে মরুচ পেলে খাই না মাল বাড়ি নিয়ে যে খান গিয়ে মজা করি বন্ধুগণ তোমার সকালগুলোকে কই কাঙায় কিন্তু এঙ্গরি মদ খাইবেন না ওই মোর মতন করে টানি নিয়ে যায় মনে হয় কি ওই হাসপাতালে মরা মানসি বুঝলেন এরকম করে কাঙায় মদ খাইবেন না কি বন্ধুগণ ঠিক আছে তো